আসসালামু আলাইকুম। সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করছি ইংলিশ সেকেন্ড পাওয়ার গ্রামার কানেক্টরস। আমি এখানে রাজশাহী বোর্ড 2017 সাল এসএসসি বোর্ড কোশ্চেনটি সলভ করব। কানেক্টরস করতে গেলে আপনাকে বাক্যগুলো খুব ভালো মতো বুঝতে হবে এবং কোন কোন ওয়ার্ড বা কোন কোন কানেক্টরস একাধিক জায়গায় বসতে পারে। এবং কানেক্টর শেখার সময় একটা ইম্পর্টেন্ট জিনিস, যে সাপোজ কোনো এক জায়গায় হোয়েন বসলো, এখন ওইখানে হোয়েন বসলো বাট কেন বসলো না, এটার পার্থক্যটা বুঝবেন, তাহলে কানেক্টর করা আপনার জন্য অনেক ইজি হবে। ওকে, শুরু করলাম। রিপা ইজ এ স্টুডেন্ট। রিপা হলো একজন ছাত্রী অফ ক্লাস 10, দশম শ্রেণীর। ড্যাশ শি ইজ মেরিটোরিয়াস, সে হলো মেধাবী। শি নেভার টেক্স পিরিয়ড প্রাইড ইন হার মেরিট। ড্যাশ শি ইজ মেরিটোরিয়াস, যদিও সে মেধাবী। দেখেন অর্থটা মানে বাংলা বলতেই কিন্তু আমার বাংলাটা চলে আসলো, সে হয় মেধাবী, আগে গ্যাপ দেওয়া আছে, সে হয় মেধাবী, তাহলে কি হয়, যদিও সে মেধাবী, সে কখনো she never takes pride in her merit, সেটার মেধার কখনো কি করে না, গর্ব করে না। তো যদিও সে মেধাবী দো। এখন যদি আপনি এখানে এই যে একটা কিছু না দিতেন গ্যাপ, সাপোজ she is meritorious, আমি যদি এখানে কোনো কানেক্টর ইউজ করতেন তাহলে এখানে কিন্তু বাট বস্তু। যদি আপনি এখানে উল্টা কিছু বলতেন যে সে হলো মেধাবী কিন্তু সে কি চালাক না, সে হয় মেধাবী কিন্তু সে হলো কি অসৎ, তাহলে বাট লিখতেন। আর যদি এখানে সেম সে মেধাবী এবং সে গর্ব করে না, এন্ড বলতে পারতেন। যেহেতু আমাদের এখানে গ্যাপটা আগে আছে, তো সে কারণে এখানে দো বড়, যদিও সে মেধাবী কিন্তু সে কি করে না, গর্ব করে না তার মেধাটার। শি ইজ হেল্পফুল টু অল, সে অনেক মানে সবার প্রতি সাহায্য বা সহানুভূতি। ড্যাশ এনি উইক স্টুডেন্ট কামস টু হার উইথ এনি প্রবলেম, যখন কোনো দুর্বল ছাত্র আসে, তাহলে এখানে খেয়াল রাখবেন, এখানে সময় উল্লেখ করা হচ্ছে যখন কোনো ছাত্র উইক স্টুডেন্ট অর্থাৎ দুর্বল ছাত্র আসে, তাহলে আপনি এখানে হোয়েন লিখতে পারেন, আবার একটা কমা দেওয়া আছে। যদি কমা কানেক্টরের মধ্যে কখনো দুটো অংশ থাকে, একটা মাঝখানে কমা থাকে, তাহলে 90% ক্ষেত্রে ইফ বসে। কেন ইফ বসে? শর্তের কারণে। আর যদি এখানে শ্যাল বা উইল থাকে তাহলে অবশ্যই ইফ থাকে, ইফ বলবে। যদি এখানে শ্যাল উইল নাই, চাইলে আমি ইফ লিখতে পারি, বাট হোয়েনও হবে, ইফও হবে। আমি এখানে ইফই বেটার মনে করি। ইফ এনি বা সরি, এখানে হোয়েনটা বেটার, ইফও হবে, সমস্যা নেই। হোয়েন এনি উইক স্টুডেন্ট, যখন কোনো দুর্বল ছাত্র কাম টু হার, তার কাছে আসে, উইথ এনি প্রবলেম, সমস্যা নিয়ে, হি ট্রাইস টু হেল্প হিম, সে তাকে সাহায্য করার চেষ্টা করে। শি ইজ রেসপেক্টফুল অফ সিনিয়র, সে সবসময় কি শ্রদ্ধা জানায় সিনিয়রদেরকে। ড্যাশ অ্যাফেকশনেট টু দ্য জুনিয়র, তাহলে এটা সিনিয়র আর জুনিয়র বড়দেরকে কি করে, শ্রদ্ধা করে। আর স্নেহ জানায়, স্নেহ বা ভালোবাসা জানায় কাদেরকে, জুনিয়রদের। তাহলে এখানে সেম কোয়ালিটি, তাহলে এখানে কি বসে গেল, এন্ড বসলো। শি ইজ সিম্পল ইন বিহেভিয়ার, সে আচরণগতভাবে কি সাধারণ, সরল সহজ। ড্যাশ স্ট্রিক্ট ইন প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে এখানে বসে গঠন নীতি, তার মানে বেসিক যে বৈশিষ্ট্য সেটা। এখানে সে সহজ সরল, তার গঠনগত বৈশিষ্ট্য হলো কি স্ট্রিক্ট। বাট ড্যাশ এভরিওয়ান লাভস হার, সো বা দেয়ারফর, সুতরাং সবাই তাকে কি করে, ভালোবাসা বা শ্রদ্ধা করে। আমি আরেকবার বলে দিলাম, রিপা ইজ স্টুডেন্ট অফ ক্লাস 10, রিপা দশম শ্রেণীর ছাত্র, যদিও সে হয় মেরিটোরিয়াস, যদিও সে হয় মেধাবী। শি নেভার টেক্স প্রাইড ইন হার মেরিট, সেটা মেধার কখনো গর্ব করে না। শি ইজ হেল্পফুল টু অল, সে সবার প্রতি সহানুভূতি বা সাহায্যপ্রদ। ড্যাশ এনি উইক স্টুডেন্ট, যখন বা যদি, যখন কোনো দুর্বল ছাত্রছাত্রী কামস টু হার উইথ এনি প্রবলেম, কোনো সমস্যা নিয়ে আসে, হি ট্রাইস টু হেল্প দেম, সে চেষ্টা করে সেগুলো সমাধান করে দেওয়ার জন্য, সাহায্য করার জন্য। শি ইজ রেসপেক্টফুল অফ দ্য সিনিয়র, সে বড়দের প্রতি কি করে, শ্রদ্ধা জানায়। ড্যাশ অ্যাফেকশনেট টু দ্য জুনিয়র, এবং দুটো সেম কোয়ালিটির নাউন, এজন্য এবং বসলো। জুনিয়রদেরকে স্নেহ করে। শি ইজ সিম্পল ইন বিহেভিয়ার, সে আচরণগতভাবে কি সহজ সরল, বাট স্ট্রিক্ট ইন প্রিন্সিপাল, দুটো দুই কোয়ালিটির হলে কিন্তু অ্যান্ড বসে না, বাট বসে। এটা সেম কোয়ালিটি, যে সে আচরণগতভাবে সহজ সরল এবং সে সবাইকে ভালোবাসে বা শ্রদ্ধা করে, দুটো সেম হলে কিন্তু অ্যান্ড বসতো। আচরণগত সহজ কিন্তু তার গঠনগত বৈশিষ্ট্য এটা কি স্ট্রিক্ট, সো এভরিবডি লাভস হার, সুতরাং সবাই তাকে পছন্দ করে।
আশা করি বুঝতে পারছেন। সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।